আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হলো আমার ঈদের পরের দিনের ভিডিও। তো এখানে আমি মুরগির গোশত ভুনা করার জন্য মুরগির গোশতটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর এটাকে পানি জড়িয়ে এখন আমি এটার ভিতরে দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, তারপরে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়া, তারপর দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা আর পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এরপর এটাকে এখন আমি ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর তারপর চুলায় বসাবো। এটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন তো চুলার উপর বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে। তো এটা যখন অনেকক্ষণ একটু ভালোভাবে কষানোর পর তারপর আমি এটার ভিতরে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। তো এগুলো দেওয়ার পর এখন এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে দিতেছি। নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে আবার আরেকটু পানি বের হবে। আমি কিন্তু পানি দিই না, এমনিতে গোশতের ভিতর থেকে যে পানি বের হয়েছে, তারপর টমেটো পেঁয়াজ দেওয়ার পর কিছুটা পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে রান্না করেছি। আর এভাবে মুরগি মাংস ভুনা করা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার আম্মু অনেক সুন্দর করে মুরগি মাংস ভুনা করতে পারে, একদম কোনো পানি না দিয়ে এভাবে শুকনা শুকনা। আর একটু সাথে যদি ডাল রান্না করা হয় খেতে অনেকটাই মজা লাগে। তো এটাকে আরও পোড়া পোড়াও করা যায়, বাট আমি করি নাই, বেশি শক্ত হয়ে যাবে এই জন্য। তো এইভাবে আমি আলগা পানি ছাড়া তেল দিয়ে আর মাংসের ভিতরে পানি দিয়ে রান্না করলাম। আর খেতে অসম্ভব মজা আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখন বিকালবেলা, আর তার নাকি আমার হাজব্যান্ডের কেক খেতে মন চাইল, তো সে কেক নিয়ে আসলো বাজার থেকে। তা এখন এটা কাটবো আর দুজন মিলেই খাবো। তো কেক খাওয়ার পর আমি তাকে বললাম যে আমরা দুজনেই তো অসুস্থ ছিলাম, তো চাঁদ রাতে তো আমরা কেউই হাতে মেহেন্দি লাগাই নাই। তো এই জন্য আমার খুব ইচ্ছে করছিল আমি তার হাতে মেহেন্দি লাগাই দেওয়ার জন্য। পরে রাত্রে কেক খাওয়ার পর তার হাতে একটু মেহেন্দি লাগাই দিলাম, তাও জোর করে। ও মেহেন্দি লাগাইতে চায় না হাতে, ওর নাকি লজ্জা লাগে, এই জন্য। তা আমি তারপর অল্প দিয়ে দিলাম। তো এই ছিল আজকে ভিডিও। আর এখানে আমি ঈদের দিনে সামান্য কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেননা আমি চাঁদ রাতের ঈদের দিনে ভিডিও শেয়ার করতে পারি নাই। আমি তো খুব অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ ছিলাম, আমরা দুজনেই ছিলাম অসুস্থ। ওরও জ্বর ছিল, আমারও। ওর যে গালের ভিতর দেখেন না জ্বর ঠোয়া পড়ছে, দাগ পড়ে গেছে, পুরাই লাল হয়ে গেছে, এই জন্য আমরা দুজনে অসুস্থ ছিলাম। তো ঈদের দিন থেকে এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। তো আপনাদের সাথে তাই সামান্য কিছু ভিডিও শেয়ার করলাম ঈদের দিনে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।